একটা বিটারের ছবি। সরল এবং বক্ররেখার সাহায্যে আমরা জানি কিছু জ্যামিতিক আকৃতি দিয়ে খুব সহজে আমরা যে কোনো পশু পাখির আকৃতি বানিয়ে ফেলতে পারি। আমরা সেইভাবেই সহজে আগে কিছু জ্যামিতিক আকৃতি যুক্ত করে একটা বিটারের অবয়ব তৈরি করব। যেহেতু এটা ড্রয়িং পার্ট হচ্ছে, এখানে আমরা চেষ্টা করব সবসময় হালকা হাতে ড্রয়িং করতে। সাধারণত গ্রিন বিটার আমরা সকলেই কিন্তু আমাদের চারপাশে একটু খেয়াল করলেই দেখতে পাই, কিন্তু বিটার বিভিন্ন কালারের হয়। আমরা আজকে যেটা আঁকছি ব্রাউন হেডেড স্কাই বেস্টেড বিটার। দুটো বার্ডকে একসঙ্গে বসিয়ে নিই একইভাবে। এরা যেহেতু মৌমাছি ধরে খায়, তাই এদের ঠোঁটটা কিন্তু একটু ধারালো। মাংসাশী প্রাণী পাখি, এটা ঠোঁটটা ধারালো এবং বেশ স্ট্রং হয়। ছোট্ট পাখি কিন্তু বেশ শক্ত ঠোঁট। আমরা ড্রয়িং যখন স্যাটিসফাইড হয়ে যাব, ঠিক আছে, তখনই আমরা শেডিং করব। এটাকে পেন্সিলের সাহায্যে আলো ছায়া দিয়ে ওর ফেদারগুলোকে ধরে ওকে বের করে আনবো সুন্দর করে। খুব সহজেই দেখো ছোটরা, আমরা বিটারের আকৃতি পেয়ে গেলাম। এবার একে আমরা দেব রূপ। কমপ্লিট। এরপর আমরা যদি মনে হয় একটু দেখে নেব যে কোথাও আর অসুবিধা আছে কিনা বা আর একটু প্রয়োজন আছে কিনা ডিটেলে। তারপর আমরা এবার শুরু করব পেন্সিলের সাহায্যে আলো ছায়াকে ধরতে। এক্ষেত্রে শেডিং পেন্সিল ব্যবহার করতে হবে। এবং এই পাখিটি যেহেতু মাল্টি কালার, বিভিন্ন কালারের, যেখানে যেমন কালার সেই অনুযায়ী টোনে একটা স্তর তৈরি করতে হবে। এবং বিভিন্ন স্তরে, বিশেষ করে 3টে টোনে আলো ছায়া হয় আমরা প্রত্যেকে জানি। এবং পেন্সিলেরও 3টে স্তরে লাইট এবং ডিপের মাধ্যমে আমরা শ্যাডো টোন তৈরি করব। ছোটরা দেখতে পাচ্ছ পেন্সিল কিভাবে ফেদারগুলোকে তৈরি করছে।
এই ডানাটা বেশ ডিপ ব্রাউন রঙের হয়, মাথার রঙেরই। এইভাবে আর একটু ডিপ শেডিং এর মাধ্যমে ডানার ফেদারগুলোকে ক্লিয়ার করব। আমরা একইভাবে পাশের বিটারটাকেও কমপ্লিট করব। দেখো বন্ধুরা, আমরা এবার এটাকে কমপ্লিট জায়গায় নিয়ে যাবো আস্তে আস্তে বাকি দুটোকে। তোমার বাড়িতে বসে প্রত্যেকে খুব সহজেই কিন্তু তোমরা ছোট ছোট বার্ড স্টাডি করতে পারো। এছাড়াও এর সঙ্গে তুমি অ্যাডিশনাল কিছু তোমরা যোগ করতে পারো, তাতে ছবিটা আরও দেখতে ভালো হবে। এর ব্যাকগ্রাউন্ডে একটু গাছের টোন দিতে পারো, পাতা দিতে পারো। আমরা যত ইচ্ছে ছবিটাকে আস্তে আস্তে বাড়তেই পারি, আরও সুন্দর করে তুলতে পারি।
তোমরা এবার বসে পড়ো, খাতা পেন্সিল নিয়ে শুরু করো।